হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তোমাদের জেনারেল সায়েন্স অর্থাৎ বিজ্ঞান থেকে আমি কিছু জিকে দিয়েছি। টোটাল তোমাদের 25টা টপ 25টা তোমাদের কোশ্চেন আছে। তোমাদের যে সমস্ত ভারতের কম্পিটিটিভ অর্থাৎ প্রতিযোগিতামূলক এক্সামগুলো হয়ে থাকে, সমস্ত এক্সামের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ। আমি টোটাল তোমাদের 25 অর্থাৎ 25টা তোমাদের কোশ্চেন অ্যান্সার দিয়েছি। প্রত্যেকটা কোশ্চেনের উত্তর তোমরা পেয়ে যাবে ভিডিওতে। আমি পিডিএফ করে দিয়েছি পেজগুলো। তোমরা ভিডিওটা ডাউনলোড করে তোমরা পিডিএফটা কনভার্ট করে নিতে পারবে। ঠিক আছে, আমি তোমাদের জেনারেল সায়েন্স থেকে শুরু করে তোমাদের বেঙ্গলি জিকে, ইংলিশ গ্রামার জিকে, সমস্ত জিকে আমি তোমাদের মক টেস্ট হিসেবে আমি ভিডিও দিয়েছি। আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে। আর সমস্ত চাকরির সিলেবাস, কোশ্চেন পেপার তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে। তোমরা যারা নতুন আছো প্রত্যেকে আমার চ্যানেলে চলে যাও, আমার ভিডিওগুলো চেকিং করো, তোমরা ডকুমেন্টগুলো পেয়ে যাবে। আর যেগুলো পাবে না আমাকে কমেন্ট করবে, আমি আপলোড করে দেবো। তোমরা প্রত্যেকে যারা নতুন আছো আমার চ্যানেলে, প্রত্যেক ভাই বোনদেরকে বলবো, প্রত্যেকে প্লিজ সাপোর্ট করো আমাকে। প্রত্যেকে সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটাকে। তাহলে কী হবে, আমি যখনই নতুন কোনো এডুকেশনাল ভিডিও করব কিংবা তোমাদের পছন্দ মতো কোনো ভিডিও আমি আপলোড করব, তোমরা সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশানটা পেয়ে যাবে। বুঝতে পেরেছো? প্রত্যেকে প্লিজ সাপোর্ট করো, প্রত্যেকে সাবস্ক্রাইব করে রেখো। আর এই ভিডিওর লিঙ্কটা একটু তোমাদের যদি কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে একটু শেয়ার করে দিও প্লিজ। আই রিকোয়েস্ট ইউ টু অল মাই ফ্রেন্ড, প্লিজ সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট শেয়ার। খুব তাড়াতাড়ি 1K করে দাও যাতে আমি লাইভে আসতে পারি। আমি তোমাদের লাইভ ক্লাস নেওয়া শুরু করব, কেন সাবস্ক্রাইবার দরকার। তোমরা জানো ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার খুবই প্রয়োজন, ফলোয়ার্স খুব প্রয়োজন। তাই তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি লাইভ ক্লাস নেওয়া শুরু করব। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক থেকে শুরু করে MA BA PhD বিএড DLED সমস্ত কোর্সের আমি অনলাইন ক্লাস নেওয়া শুরু করব। এছাড়া ভারতের সমস্ত চাকরির আমি কোশ্চেন পেপার আমি অনলাইনে তোমাদের বুঝিয়ে দিতে পারবো। অনলাইনে আমি আসতে পারবো, ঠিক আছে, তোমাদের সঙ্গে সরাসরি কানেক্ট করতে পারবো। তা তোমরা প্রত্যেকে সাপোর্ট করো আমাকে, খুব তাড়াতাড়ি 1K করে দাও যাতে আমি তোমাদের সামনে লাইভ আসতে পারি, তোমাদের সঙ্গে টক টু টক তোমাদের সঙ্গে কথা বলতে পারি। ঠিক আছে, তা প্রত্যেকে সাপোর্ট করো, প্রত্যেকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো।